প্রথমে বন্দী নই আমি আপে নিরঞ্জন, তারপরে বন্দী নই আমি নবীজির চরণ। সম্মানিত আছেন যত সুফিজন, অধমেরই সালাম খানি করিবেন গ্রহণ। আরে শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করিব বর্ণন। কমলা যে রূপবতী রূপেরই আগুন, ওই আগুনে পড়ে যে জন পড়ে যে দ্বিগুণ। আরে ওই নগরে ছিল ভাইরে কে রাজকুমার, হইল পাগল দেখা তাহার রূপের বাহার। কমলা যে রূপকুমারী রূপের কিরণ ছড়ে, রূপ দেখিয়া রাজকুমারের মনে তারে ধরে। আরে তারপরে শুনো বাইরে হইল একই কারবার, কমলা সুন্দরীর সনে বিয়া হইল তার। এভাবেতে সপ্তাধিক মাসে কাটিতে লাগিল, রাজকুমারে পাইয়া সে সুখী যে হইল। আরে এইদিকেতে প্রজা যত করে আহাজারি, জলছাড়া যে নাই গতি উপায় কি যে করি। তারপরেতে রাজা একদিন স্বপ্ন দেখিল, প্রজার লাগিয়া দেখি খনন করতে হইব। আরে দিকে দিকে খবর গেল রাজ্য জুড়ে ছড়ি, কোদাল কম্পি শাবল নিয়ে আইল সারি সারি। তারপরে ঘটিল ভাইরে আজবে ঘটনা, সে ঘটনা নাই রে ভাই কোনো যে রটনা। হাজারো কুদালি ভাইরে হইল পাগল, গহীন করিল তবু নাই উঠিল জল। অতি চিন্তায় মগ্ন রাজা করি কি উপায়, জলছাড়া যে নাই গতি করি কি হায় হায়। হায় দিন যায় মাস যায় বছর যায় কাটি, বুঝিল না জল পানি গহীন পাতাল করি। নিশি রাতে দেখলো স্বপন কমলা সুন্দরী, কে যেন শোনাইল তারে আশার বাণী। দিঘির মাঝে কন্যা যখন রাখলো চরণ কানি, পাতাল ফুলে উঠবে সে জল ভরবে দিঘি কানি। হারে লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া বাড়ি, পালকি চড়ে যাইতে লাগলো কমলা সুন্দরী। দিঘির মাঝে পড়লো যখন তাহার চরণ খানি, পাতাল ফুরে খলকলিয়ে উঠিল যে পানি। তারপরে ঘটিল এক নিধারুণ ঘটনা, সে ঘটনা না রে ভাই কোনো যে রটনা। দিঘির জলে কন্যা যখন পড়লো রাঙা পা, জড়াইল কি পায়ের মাঝে বুঝতে পারলো না। আরে চুলের মতো নয়না বাদর যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া হইল একই দায়। কাটে আইলো আমার কোমর গোরাল গন্তা লইয়া, একে একে বিপল হইয়া গেল যে চলিয়া। আরে এইভাবেতে 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলার ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে যে আরেক রাজকুমার, জলে রাজে বাস করে সে জলে রাজকুমার। আরে কমলারি আশিক হইয়া চুলে দিল টান, কমলা যে হইল পাগল বিধির বিধান। স্বামী সন্তান পুত্র সবে কান্দিয়া বাসিল, কমলা যে ডুবলো জলে ফিরে না আসিল, ফিরে না আসিল। কমলার কথা
রাইখো মনে এ রাইখো চিরদিন